আসসালামাইকুম, দিস ইজ হুমায়রা ফ্রম তারপর। সো আমি আমার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগটা হচ্ছে ব্রাজিল আর আর্জেন্টিনা সেম ডেতে হচ্ছে খেলা ছিল ওই দিনে। তো আমাদের হচ্ছে আমরা এখন ব্যাচেলার লাইফ লিড করতেছি। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে ফ্যামিলি সবাই হচ্ছে গ্রামের বাড়িতে গেছে। আমরা 3 বোন বাসায় আছি কজ আমাদের এক্সামের কারণে। তো এই যে আমরা হচ্ছে কি করি না করি এটা হচ্ছে আপনারা দেখতে পারবেন। আর আমি হচ্ছে ব্লগের ইন্ট্রোটা দিয়ে নিয়ে দ্যাটস এখন এডিট করতে বসছি, এখন হচ্ছে ইন্ট্রোটা দিয়ে দিলাম। ব্লগে আপনারা দেখতে পারবেন ওই দিন রাতে কি মজা করছি আমরা হচ্ছে 3 বোনে মিলে একটা রেসিপি বানাইছি, দেন হচ্ছে ওটা একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। দেন এর মাঝে হচ্ছে খেলা দেখছি, খেলার মাঝে হচ্ছে কেউ হারছে কেউ জিতছে। তো দুইজন, আমি হচ্ছে কোনো দলের সাপোর্টার না, তো আমার 2 বোন 2 দলের সাপোর্টার। তো এক দল তো হারছে, এটা তো আপনারা যতক্ষণে আমার এই ব্লগটা পাবলিশ হবে তো আপনারা সবাই জানেন। তো কে কামছে কে হাসছে কে কি করছে এই ব্লগে হচ্ছে আপনারা দেখতে পাবেন। পেঁয়াজ রসুন দিয়ে কি হবে? I'm gonna make কি সস আপু? গ্রিন সস, গ্রিন চিলি সস হবে এখানে। বাসায় যেহেতু কেউ নাই তাই বলে আমরা পার্টি করছি, বারবিকিউ পার্টি না, সরি তান্দুরি পার্টি উইথ পরোটা। আর এখানে আমাদের তারপর আপু চিকেন হচ্ছে কাটিং করছে নিজে। তারপর এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস বাসায় ছিল না, তো ওইটা হচ্ছে দারোয়ান মামাকে ডেকে এনে নিচে থেকে আনাই নিয়েছিলাম। তারপর এই যে এখান থেকে আমার বোনটা হচ্ছে পরোটা আটা রেডি করে ফেলতেছিল। তো এইটার জন্য যা যা লাগে অ্যাটলিস্ট আটা বা ময়দা তো লাগবে, দেন হচ্ছে লবণ, চিনি, দেন হচ্ছে দুধের গুঁড়িও একটু দিছিল, আর পানি তো অবশ্যই লাগবে। বাট ও পানির জায়গায় মেবি ও দিন হচ্ছে লিকুইড মিল্ক ইউজ করছে। তারপর এই যে এই সাইড দিয়ে হচ্ছে মুরগি টুরগি কাটা শেষ, ধোয়া শেষ, দেন হচ্ছে আমরা ম্যারিনেট করার জন্য রাখবো। তো ফার্স্টে হচ্ছে আমরা লবণ দিয়ে নিছি, দেন হচ্ছে রসুন বাটা দিচ্ছি, দেন তারপর আদা বাটা দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে সয়া সস দিয়েছি। যাই হোক, ফার্স্টে থেকে বলে দিই, এটা হচ্ছে আমরা নিজের মন মতো হচ্ছে ম্যারিনেশনের ইনগ্রিডিয়েন্টসগুলো দিছি, হয়তো এখানে ভুল হইতে পারে, তো আমরা যেভাবে পারি ওভাবে করছি। তারপর এই যে এখানে এখন তান্দুরি মশলা দেওয়া হচ্ছে। তারপর এখানে আমরা ইউজ করছিলাম হচ্ছে ফুড কালার, আমরা হচ্ছে জর্দার কালারটা ইউজ করছিলাম। দেন এই যে এখন যতটুকু হচ্ছে ইনগ্রিডিয়েন্টস দেখাইছি এগুলো হচ্ছে মিক্স করে রেখে দিব। দেন আমাদের টক দই আর লেবু আসলে দেন আমরা হচ্ছে ওগুলো আবার মিক্স করে আবার ম্যারিনেশনের জন্য রেখে দিব। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিব ফর 40 মিনিটস ম্যারিনেট হবে। তারপরে এই যে এখানে পরোটার ডোটা কতক্ষণ হচ্ছে রেস্টে রাখা হয়েছে। খেলা শুরু হয়ে গেছে, বাট আমাদের এত বড় টিভি থাকা সত্ত্বেও ওরা হচ্ছে সিরিয়াল দেখতেছে, একজনে আরেকজনে হচ্ছে খেলা দেখতেছে। ও হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার, ও হচ্ছে ব্রাজিল সাপোর্টার, এই জন্য ছোট স্ক্রিন ওকে দেখতে দিচ্ছে। তারপর এখন হচ্ছে এখানে প্রি হিট দেওয়া হচ্ছে, যেটা এখন হচ্ছে কতক্ষণ দেওয়া হবে সেটা আমরা জানি না। আমাদের ছোট বোন মোহনা হচ্ছে এটা নিয়ে অনেক ঘাটাঘুটি করে, আমরা বড়রা করি না। যা হচ্ছে ওভেনে এরকম বেক করা হয়, দেন হচ্ছে হাবিজাবি জিনিস করা হয়, সব হচ্ছে মোহনাই করে। তো আমরা হচ্ছে এই জায়গায় আনারি, তো আমরা হচ্ছে একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছি কত মিনিট দিব। 20 মিনিট দিছি, আর আরো অনেকক্ষণ দাও, 1 ঘন্টা দিয়ে দাও, ব্লাস্ট হয়ে যাবে। আরে এই মেয়েটা এই ঝাল নুডলস খাই, শুধু দেখতেইতেছে আর ঝাল ঝাল করতেছে। হয়েছে, আর খাওয়া লাগবে না। না আমি তোমার বসা নিচ্ছি না, তো কাঁচাই গুছে খাও, জিব্বা দিলে এলে খা। তারপর এই যে অ্যাট লাস্ট হচ্ছে টিভিতে কানেক্ট করা হয়েছে, এখন মেয়েটা হচ্ছে একদম আনন্দে দেখতেছে। আজকে জিতে যাবে। বাট ও হচ্ছে ইয়েলো কালারের কোনো ড্রেস পরে নাই, রেড কালার ড্রেস পরেছে। বাংলাদেশি বলে বাংলাদেশে একটু গ্রিন টাচ থাকতে হবে, তোমার তো গ্রিন কিছু নাই। এই যে এসব ব্যাকগ্রাউন্ড হচ্ছে কি হয়েছে, কি হয়েছে, ইয়েলো কার্ড পাইছে একটা ব্রাজিল প্লেয়ার, একদম ভালো হয়েছে। যদি এবার ব্রাজিল সাপোর্টার না কোনো দল, ও রে ব্যথা পাইছে, ভাই ইচ্ছে করে দেয় নাই, ইচ্ছে করে দিছে। মানে কমেন্ট বক্সে জানাবেন এটা কি ইচ্ছে করে দিছে নাকি ইচ্ছে করে না।
তারপর আমরা এখন আবার চলে আসছি পাকঘরে। হচ্ছে আমাদের একটা সস বানাইতে হবে, দেন হচ্ছে পরোটা বানাইতে হবে। আগে আমরা হচ্ছে চিকেনগুলোকে গ্রিল করতে ওভেনে দিয়ে দিব, প্রিহিট করতে দিয়েছিলাম একটু আগে। দেন হচ্ছে আমরা এখন সসটা বানাবো, দেন হচ্ছে হাফ চিকেন হয়ে গেলে পরোটা বানানো শুরু করব। আর খেলা শুরু হয়ে গেছে, ওরা দুজন হচ্ছে খেলা দেখতে যাচ্ছে। আমার খেলার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, বিকজ আমি ফুটবলের অর্ধেক কিছু কিছু বুঝি আর কিছু কিছু বুঝি না, আর আমার এমনি ভালো লাগে না। যারা যারা হয়তো ফুটবল লাভার তারা আমাকে হয়তো অনেক গালিগালাজ দিবেন, দেন আমার কোনো সমস্যা নাই। যার যেটা ভালো লাগে না শেষ। তারপর এই যে এখন আমরা হচ্ছে বানাই, ওই যে ওরা হচ্ছে ওই সাইডে আসতেছে, এই যে ও হচ্ছে একটু হচ্ছে মেকআপ লাগিয়ে আসবে। আমি ন্যাচারালি অনেক সুন্দর। তারপর এই যে এখানে আমার বোনটা হচ্ছে সবগুলো পরোটা বেলে নিচ্ছিল। তারপর এখানে একটা সস বানানো হচ্ছে, যেটা চিকেনের উপর ব্রাশ করা হবে। তো এখানে ফার্স্টে হচ্ছে তেল নিয়ে নিছি, দেন এখন একটু সয়া সস দেওয়া হইতেছে। তারপর এই যে এখানে একটু দেওয়া হয়েছে চিলি সস, দেন অ্যাড করা হয়েছে বাটার। তারপর এই যে সবগুলো একসাথে করে মিক্সড করে ফেলবো, দেন আমাদের সস রেডি। তারপর আমাদের হচ্ছে টক দই আর লেবু ছিল না, দ্যাটস এখন আবার টক দই আনা হয়েছে, লেবু আনা হয়েছে। তো এখানে আমরা হচ্ছে টক দই দিব, দেন হচ্ছে লেবু দিব। এই দুইটা হচ্ছে বাকি আছে, আর যা যা দেওয়ার ওগুলো সব হচ্ছে দেওয়া হয়ে গেছে। দেন হচ্ছে আমি এখন লেবুটা কেটে আনবো। আমাদের হচ্ছে টক দই ছিল না ফার্স্টে, দেন হচ্ছে এখন আমরা টক দই দিতেছি বাইরে থেকে আনাই। তোমার এই ভাত খাওয়াই না, একটু জোরে বলতে পারো না? অলমোস্ট 2 স্পুন আরো হাফ আচ্ছা টক দই দিছি, টেবিল স্পুন বলতে হবে। দেন এখন হচ্ছে আবার বলে দিলে না, আর বলা লাগবে না, কথাও দিও না আবার কথা দিও না তুমি। লেবু দে। এখন একটু লেবুর রস দিতেছি এটার মধ্যে, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, ম্যারিনেশন ভালো হবে, টক দই ফ্লেভারটাও ভালো আসবে আপু। মানে সব বুঝে গেছো নাকি? স্পেশাল এরকম ব্লার হয় কেন? তাড়াতাড়ি কর, এত নষ্ট ফোন হলে যা হয় দেখ না। আর কি মানে এটা কেন বললি? আমি বলছি তোর মুখের ভিতরে ময়লা আছে নাকি? নখের ভিতরে ও বড় কোনো ইউটিউবার হইলে কিন্তু কমেন্ট করতে আপনার মজা দিন, আপনার নখের ভিতরে কি ময়লা আছে? পরিষ্কার করে দিয়ে যাবেন থাকলেও লাভ কি? খাবো তো আমরা, পেট খারাপ হলে আমাদেরই হবে। কমেন্টে রিপ্লাই দিবে। তারপর এখন এখানে হচ্ছে আছে লেবু গ্রিন চিলি সস হচ্ছে আমরা এখানে বানাবো। এখানে আগে থেকে নেওয়া হয়েছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, গার্লিক, পেঁয়াজ আছে, আর এখন লবণ, আর হচ্ছে এখন হচ্ছে আমরা লেবু অ্যাড করতেছি। তারপর এখন হচ্ছে এখানে টক দই একটু দেওয়া হবে। এখানে হচ্ছে একটু লেবুর পরিমাণটা একটু বেশি দেওয়া হবে, ফ্লেভারটা এখানে যতগুলো লেবু আছে, এখানে আমরা 2টা লেবু কাটছিলাম, এখানে হচ্ছে 3 পিস হচ্ছে এখানে দেওয়া হয়েছে, আর বাকি সব হচ্ছে এখানে দেওয়া হবে এতটুকুই। দেন হচ্ছে এটা ব্লেন্ডার করা হবে, দেন এরপরে এটা তৈরি হয়ে যাবে। আউটপুটটা আসবে সেটা আপনাদেরকে পরে দেখাবো। আল্লাহ হাফেজ। অল্প কতক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আবার আসবো আমরা। এসব কথা বলে দিও না। আমি মুখের মধ্যে ইয়া দিছি, দাঁতে মার দিছি, স্কিন হয়ে যাবে আমার এখন। যারা যারা ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে কোরিয়ান কেয়ার করতে চাও, ওরা হচ্ছে আমি কম ইয়েতে ভাতের পানি দিয়ে দিবা, কারণ সবাই তো ভাত খায়, ভাত খাইলে মানে হচ্ছে স্কিন ভালো থাকে। এটা ভাত খাইলে স্কিন ভালো থাকে। হ্যাঁ স্কিন ভালো। তো তুমি ভাত খাও না কেন? মোটা হয়ে যায়। কই, তুমি তো মোটা না, তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্লিম। 2 বেনি আলাদা মাইয়া। আরেকটা আপু আছে, ও হচ্ছে একটু ল্যাপটপ নিয়ে বসছে, ওর একটু পড়ালেখা আছে, ওটা কমপ্লিট করতেছে। স্টাডিয়াস। তারপরে আমাদের হচ্ছে একটু যদি ইংলিশ ভুল হয়ে যায় আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু বলে উই আর কাঁচা ইন ইংলিশ, উই আর লেবু ইন ইংলিশ। এই যে ও এখন হচ্ছে লেবুগুলা। আমি কিন্তু অনেক কাজে স্লো, কেউ আমাকে বিয়ের জন্য বলি দিন না, ওই ঘরে আগুন ধরা দিব পুরো। তো ওর এখনো বিয়ের বয়স হয়নি, কেন নিজে থেকে বিয়ের কথা বলতেছে, এর মানে হচ্ছে ও বিয়ে করতে চায়। হ্যাঁ অল্প বয়সে বিয়ে করা শুনলো ফরজ সুন্দর নাকি ফরজ। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এখানে টক দই দেওয়া হবে। দেখি এটা টেস্ট বুঝেই দিতে হবে। এখানে হচ্ছে আমরা অ্যামাউন্টটা এত জানি না, জাস্ট আন্দাজে হচ্ছে দিব। দেন হচ্ছে ব্লেন্ড করলে আমরা হচ্ছে একটু খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। এর উপর যদি দেওয়া লাগে দিব, না দেওয়া লাগে না। আমার পছন্দ না। এখন হচ্ছে এটাকে আবার মাখানো হবে, এটা মেখে দেন হচ্ছে আবার কতক্ষণ রেখে দিব। দেন আমরা হচ্ছে এখন তো আর খাবো না, আজকে হচ্ছে ব্রাজিল আর আর্জেন্টিনা দুইটারই খেলা। আমাদের রাতের হচ্ছে আমরা ওয়ান টাইপ অফ খেলা দেখবো, এগুলো খাবো। দেন হচ্ছে পরোটাও হচ্ছে বানানো হয়ে গেছে, ওটা হচ্ছে একটু আগে দেখছেন ক্লিপে।
তো এই যে এখন এইটা হোক, দেন হচ্ছে আবার কতক্ষণ পরে আমরা আবার শুরু করব কি করতেছি না করতেছি ওগুলো আবার ভিডিও করা। তারপর আমরা হচ্ছে ব্রাশ খুঁজে পাই না, ওই যে ব্রাশ নিয়ে কথা হচ্ছে। তো আমাদের একমাত্র সম্বল এখন হচ্ছে হাত, হাত দিয়ে এখন হচ্ছে আমরা ব্রাশ করে দিব। ব্রাশ, হ্যাঁ এগুলো আমি আগে বলছি, এগুলো ইউজ করে হচ্ছে আমাদের ছোট বোন মোহনা, বাট ও হচ্ছে দেশের বাড়িতে গেছে ঘুরতে, তো ও কোথায় রাখছে আমরা জানি না। তো এখন হচ্ছে আমরা হাত দিয়ে হচ্ছে তেলটা হচ্ছে লাগিয়ে দিবে এখানে। এই যেমন ফোনটা ওকে বাজে দেখা যাইতেছে, আমার এখন বাবা দিবে। একজনে হুদা কামেও হচ্ছে সসটারে গুলতে আছে সস ঠিকঠাক হয়ে গেছে। কত ইম্পর্টেন্ট কাজ করতেছে এই যে এখানে আমাদের হাঁড়ি বাতিল আছে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া এখন আমরা নিই নাই। এটা কি কেক বানাচ্ছেন? নিলাম থাকি দিলে সমস্যা। এই দেখো উইদাউট তারপর এখন হচ্ছে এটাকে ওভেনে দেওয়া হবে। দেন এই সাইড দিয়ে আমার বোনটা একটা পরোটা শিখে নিছে কেমন হয়েছে টেস্টটা দেখার জন্য, আর অনেক সুন্দর করে কাটছে। আপনারা দেখলে বুঝবেন না কি জানি না, এই যে এখান দিয়ে এরকম বিচ্ছিরি ভাবে আমি খেয়ে ফেলছি, আর ওই স্টাইল করে কেটে দেন হচ্ছে খাচ্ছে। তারপর আমার বোনের হচ্ছে আলু পরোটা খেতে ইচ্ছা হয়েছে, দ্যাটস ও এটার মধ্যে স্টাফিং হিসেবে ম্যাশড পটেটো ইউজ করছে। আলু পরোটা তো ম্যাশড পটেটোই থাকবে। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে দুপুরবেলা আলুর ভর্তা করছিল, তো হচ্ছে কিছু না করতে পেরে জোগাড় হিসেবে কেটে কেটে দেন এগুলোর ভিতরে আলু হচ্ছে দিয়ে দিছে। তারপর এখানে গরম মশলা গুঁড়া উপর দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বলিও না, আমাদের রেসিপি দেখি কেউ কোনোদিন ট্রাই করবেন না, আমরা অনেক ট্রাই অ্যাট হোম অনেক কিছু ভুলে গেছি দেওয়ার জন্য, যেমন হলুদ ভুলে গেছি দিতে। যাকে খাবেন সে আপনার হাতে কিছু খাবে না। হলুদ ইজ নট গোইং টু গিভ ইউ টেস্ট, রাইট? কালার তো কালারটা আমরা দিছি, মানুষ তার ওই কালারটা দেয় না যেটা আমরা দিছি। হ্যাঁ ওটা কিন্তু আমাদের সিক্রেট, ওটা বলা যাবে না, বাট এসব বলে যদি তারপর এখন হচ্ছে আমরা আরেকবার একটু সসটা লাগিয়ে দিতেছি। অনেক ভালো হয়েছে কিন্তু সসটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেন এই সসটা দেওয়া শেষ হলে আবার হচ্ছে আর কিছু করা লাগবে না, হয়েছে। হ্যাঁ আর কিছু করা লাগবে না, আবার ওখানে দিতে হবে। এটাতে দিচ্ছি। It's Neymar. Could be a chance here. Goes for the return. It's Neymar. তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে পরোটা সবগুলোকে সেঁকতে। তারপর এই যে আমাদের হচ্ছে চিকেন তান্দুরি রেডি, দেন পরোটাও রেডি, দেন হচ্ছে সসটাও রেডি হয়ে গেছে। তো আমরা হচ্ছে এগুলো একটু সাজায় গোজায় নিয়ে আসছি খাওয়ার জন্য, খেলা দেখবো আর খাবো। মারাত্মক হয়েছে, মারাত্মক। আর আরেকজন হচ্ছে স্টোরি দিতে বিজি, বাট এখনো খাচ্ছে না। আর আরেকজন খাওয়া শুরু করছে, কারণ ও হচ্ছে রুটি বেলছে, হাতের অবস্থা খারাপ। হাত দেখো লাল হয়ে গেছে। লাল হয় নাই কেন? তাহলে তুমি বেলো নাই। এই যে আমার হাত লাল, আমি বেলছি। তারপর আমাদের এরকম হাফ খাওয়া শেষ হওয়ার পরে ব্রাজিল হেরে গেছে, এটা হচ্ছে নিউজ আসছে। দেন আমার বোনটার অবস্থা, চোখে পানি চলে আসছে, আর খাইতে পারতেছে না। দেন এখানে আমাদের আবার নেট স্লো হয়ে গেছে, দ্যাটস ওয়াই আর চলতেছে না। বাট আমার বোনের অবস্থা খারাপ, কান্না করিও না, ওর ম্যাচটা অনেক গরম। আমাদের কি হবে? তোমার কেমন ফিলিং? কাঁদতে এখন তোমরা
কাপ নাও না সব জম করো ন্যাশনাল ম্যাচ কয়টা দিচ্ছ ভাইয়া এই সময় আমার সাথে কথা বলতে এই বাচ্চাটা দেখে বাবু শোক লাগছে ভাই মানে হারার পথে আর কি হারার 30 মিনিট তো ও হচ্ছে আমাকে বলছে আপু একটু আমার রিঅ্যাকশনটা ভিডিও করো ব্রাজিল জিতে গেছে ও না আল্লাহ কে জানি মারা করছিল আপু আমাকে কে জানি কি হইছে ভাই তোমাকে পাগল করছে তারপরে এই যে ওদের পাগলামি চিল্লানি সব কিছু মিলাই হচ্ছে আমাদের ওই দিন গেছে তারপর আমি চলে আসছি বারিন্দায় একটা ক্লিপ নেওয়ার জন্য এই শালা পাগল মানে আমি দুইটার মাঝখানে আছি একটা আর্জেন্টিনা গোল দিলে চিলে শুকিয়ে করে আরেকটা নেদারল্যান্ড গোল দিলে শুকিয়ে Are we going to see another comeback? কই লাস্ট ম্যাচ না এই দেখো আর্জেন্টিনা দিলে জিতে যাইবো ও লাইফ পেনাল্টিস কই দিচ্ছে ভাই Now, Toro Martinez. বুঝলাম না আবার Pick. চিল্লাস না প্লিজ Martinez. পাগল হয়ে গেছে ভাই একটা হাত করো না অনেক কষ্টে দিচ্ছে এই যে এটা পাগল হয়ে গেছে আমার ভাই হাত পা ঠান্ডা হয়ে গেছে কাঁপতেছে আমার তারপর আমাদের খেলা দেখতে দেখতে হচ্ছে প্রায় 4:30 সোয়া 4:30 4:30 বেজে গেছে দেন হচ্ছে আমরা ডিসাইড করছি যে একসাথে নামাজ পড়ে দেন হচ্ছে ঘুমাবো তারপর আজকের ভিডিওটা এতটুকুই দেখা হবে নেক্সট ভিডিওতে টিল দেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম